সকলকে আরেকবার শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি চলে এলাম আরেকটি কবিতা নিয়ে। এবারের কবিতা ভাতের না বলা কথা। কথা কলম ও কণ্ঠে জেমস বাবু। আসুন শোনা যাক কবিতাটি। চুলার আঁচে টকবগিয়ে হলাম আমি ভাত, খাচ্ছ সবাই দাঁতে পিষে, চিনো কে মোর বাপ? কৃষক হলো আমার বাবা, ছিলাম তাহার গোলায়, মুঠো হাতে ছড়িয়ে দিলেন, চলে গেলাম কাদায়। সাদা সাদা শিকড় গেড়ে উঠলাম আমি হেসে, বাতাস এসে দোল দিয়ে যায় আমায় ভালোবেসে। একটু যখন বড় হলাম আগলে নিল বাবা, জমি চষে লাগিয়ে দিল নতুন জীবন পাওয়া। পিতা মোরে আগলে রাখেন পরম যত্ন করে, পোকামাকড় রোগবলাই সব সদাই থাকে দূরে। একে একে দিন চলে যায়, দিনের পরে মাস, সবুজ মোরা আদর যত্নে বয়স 3 মাস। সময় হলো প্রতিদানের, উঠলাম ফুলে পেঁপে। সময় হলো প্রতিদানের, উঠলাম ফুলে ফেঁপে। সবুজ শীষে নাচন দিলাম ফসলের মাঠ ছেয়ে। 15 দিনে হয়ে গেলাম সবুজ থেকে লাল, দেখতে পেলাম ভাবের প্রকাশ পিতার মিষ্টি গাল। কাচি হাতে যত্ন করে নিলেন কোলে তুলে, আটি বেঁধে মাথায় তুলে চলেন হেলে দুলে। মারাই শেষে মায়ের আদর তপ্ত রোদের আজ, বাড়ায় মোদের জীবন আয়ু গোলায় বসবাস। তারপর আসে কঠিন জীবন, হাত বদলের পালা, ধানের মিলে সহ্য করি ছাল ছড়ানোর জ্বালা। এবার আমি নতুন রূপে ধানের থেকে চাল, ভাত হয়ে যাই গরম জলে ভরি তোমার গাল। একটু ভাবো মোদের কথা, মোদের কত রূপ, কষ্টে থাকি দহন জ্বালায় তবুও নিশ্চুপ। ধন্যবাদ বন্ধুরা। কবিতাটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকুন। বাই বাই।